হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো চলে এলাম নেক্সট ভিডিওতে, অর্থাৎ সেকেন্ড ব্লগ। তো আজকে আমরা সবাই 10 জন মিলে দেবকুণ্ড এসেছি ঘুরতে। আর এখন বর্তমান আমরা টিফিন করা শেষ করলাম, এই বেরোবো দেবকুণ্ডর কাছে। তো দেখে নাও দেবকুণ্ডর সেই ফুটেজ। আমরা এখনো যাইনি, মানে যাবো পাহাড়ের উপর দিয়ে, অনেকটা রাস্তা, মিনিমাম 7 থেকে 8 কিলোমিটার আমরা যেখানে আছি। তো দেখাবো তোমাদের সেই দেবকুণ্ডর রাস্তা, কি দেবকুণ্ড মন্দির, কি তার যে এই যে ঝর্ণার যে। তো গাইস, দেখতে পেলে আমাদের সেই রাস্তা। এখন কিছুটা পথ হাঁটতে হবে, কেন গাড়ি তো যাবে না। তো পাশে সেই ঝর্ণার জল বইছে। তো দেখাচ্ছি তোমাদের সেই ঝর্ণার জল, অনুভব করো। তো গাইস দেখো সেই ঝর্ণার জল, এবং সেই ঝর্ণা আরো বড় ঝর্ণা আছে পেছনে। তো ওটা একটু সময় লাগবে যেতে, হেঁটে হেঁটে যেতে। এটা সেই ঝর্ণার জলটা আসছে। তো গাইস দেখতে পেলে সেই আমাদের ঝর্ণার জল। তো আমরা উপরের দিকে যাব হেঁটে হেঁটে। তখন দেখাবো তোমাদের সেই দেবকুণ্ড মন্দির, ও সেই মন্দিরের সেই যে বহিত যে ঝর্ণা, ওটা তোমাদের দেখাবো। Are you all my personal dreams? Everything you know is in your mind. Are you all my personal dreams? তো বন্ধুরা, আমরা যাচ্ছি দেবকুণ্ড। পিছনে আমার দাদা, এই আমার ভাই। আর কিছুটা রাস্তার পরে আছে আমাদের সেই দেবকুণ্ড মন্দির ও জলের যে ঝর্ণা। তো চলো দেখাচ্ছি তোমাদের।
তো গাইস কিছু একটা আওয়াজ পাচ্ছ তোমরা, তো যেটা আওয়াজ যেটা ওটা তোমাদের আমি দেখাচ্ছি, ওটা সেই ঝর্ণার জলের আওয়াজ। দেখো সেই ঝর্ণার জলের আওয়াজ এবং সেই ঝর্ণার স্রোত এবং পুরনো কিছু পাথরের ঐতিহ্য। তো দেখো সেই পুরনো কিছু পাথর ঐতিহ্য এবং ঝর্ণার জলের যে স্রোত, বেশিটা নিচে নামা যাচ্ছে না কেন অনেক গভীর খাদ আছে। তো চলো সামনের দিকে দেখাই, আর কিছুটা রাস্তা মন্দিরে পৌঁছতে। তো সামনে আমার ভাই এবং আমাদের একদম এই দোকানের পাশাপাশি একজন দাদা এসছেন আমাদের সাথে ঘুরে বেড়াতে, ও আর আমার ভাই যাচ্ছে সামনে। তো গাইস আমার এতটুকু বলা উচিত যে যারা দেবকুণ্ড ঘোরেননি বা দেখেননি তো তারাই আসুন, সবাই আসুন, মজা করুন। যারা এসছেন তারা জানবেন ভালো করে দেবকুণ্ড জিনিসটা কি, বা ওখানকার জায়গার যে ঐতিহ্য কি, গাছপালার যে সারিবদ্ধ যেটা সবুজে ভরা, খুবই আনন্দদায়ক। এবং তো শুনতেই পাচ্ছ ঝর্ণার জলের আওয়াজ, খুবই একটা ভয়ঙ্করজনক আওয়াজ। তো গাইস আর কিছুটা রাস্তা চলে গেলে আমাদের সেই দেবকুণ্ড মন্দির চলে এসেছি অনেকটা কাছে। তো আমার এই ভিডিওটা যাদের ভালো লেগেছে বা যারা দেখছেন তো প্লিজ কমেন্ট করবেন, লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখুন সেই মনোরমন সেই জায়গা, দেখুন সেই জলের আওয়াজ এবং দেখুন সেই বড় পাহাড় যেটার উপরে আমরা উঠবো। এখনো ওঠা হয়নি, তো কিছুটা বাকি আছে। দেখতেই পাচ্ছেন কত বড় পাহাড়, আরো কিছুটা রাস্তা বাকি আছে আমাদের ওঠা।
তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমাদের সেই দেবকুণ্ড মন্দির, ওই মন্দিরের ঝর্ণা। আমরা যাব ওই মন্দিরের উপরেই যাব। তো ঝর্ণাটা আপনাদের আগে থেকে দেখিয়ে দিচ্ছি, কেন উপরে উঠলে হয়তো এটা দেখাও যাবে না। দেখতে পাচ্ছেন কি সুন্দর জায়গা। তো গাইস, আমরা অ্যাট লাস্ট পৌঁছে গেলাম সেই মন্দিরের কাছে। যাচ্ছি, দেখতেই পাচ্ছ। কিছুটা নেমে গেলে আমাদের সেই দেবকুণ্ড মন্দির ও প্রবাহিত ঝর্ণা, যেটা তোমাদের নিচ থেকে দেখিয়েছি। তো উপরের কিছুটা অংশ তোমাদের আমি দেখাবো, দেখতে থাকো ভিডিও। তো গাইস, শেষমেশ আমরা পৌঁছে গেলাম সেই মন্দির, দেবকুণ্ড মন্দির ও মন্দিরের সেই ঝর্ণা। তো এখানে বকাবকি করার জন্য আমি ভিডিও করতে পারছি না, তবুও লুকিয়ে দেখাচ্ছি। আমরা ওই জায়গা থেকে আপনাদের মন্দির ও ঝর্ণা দেখিয়েছিলাম। আমরা ঠিক উপরে আছি, দেখুন সেই ঝর্ণা। তো দেখাবো, এসছি যখন মন্দিরের কিছু তো ছবি ভিডিও দেখাবো আপনাদের, তো সেটা লুকিয়ে। তো গাইস দেখো, এটা মন্দিরের ঠিক সামনেরটা। তো বেশি দেখাতে পারছি না, কারণ এখানে ভিডিও করতে দিচ্ছে না, তবুও লুকিয়ে আপনাদের দেখাচ্ছি। তো গাইস, অ্যাট লাস্ট আমাদের দেবকুণ্ড ঘোরার পরিক্রমা সম্পূর্ণ হলো।